হ্যালো কাছের মানুষজন, চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কোনো রকম ঘুরতে যাওয়ার কোনো ব্লগ নয়। আজকের ব্লগে এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ উনুনে আজকে কাঠে রান্না হচ্ছে। তো আজকে রান্না যা যা হবে সেটাই তোমাদেরকে আজকে ভিডিও করে দেখাবো। তো চলো দেখা যাক কী কী রান্না হচ্ছে। এই যে উঠছে আলু, এখানে সব সবজি আছে কেটে রেখেছে, দেখতেই পাচ্ছ। এটা কি কেটে রাখলে? আদা, আলু ছাড়া ফুলকপি দিকে রান্না হওয়ার জন্য কাদা মাখিয়ে রেখে দিয়েছে। তো কাদা মাখিয়ে রেখে দিলে অনেকটা তোমার কালি পড়ে না, আর কালি পড়লেও এটা তাড়াতাড়ি উঠে যায়। এই যে সব কাটাকাটি চলছে সবজিগুলো, তো তোমরা দেখতেই পাচ্ছ। আলু কাটা হয়েছে মাংসের জন্য। আর এই যে আমাদের পাশের বাড়িতে থাকে একটা ছোট্ট কিউট বাচ্চা গুড়িয়া, খুশি দেখো এই গাড়ি চাপার জন্য। টাটা দাও, টাটা দাও, টাটা সোনুকে টাটা দাও। টাটা। তুমি খাবে? নান্না খাবে? হ্যাঁ। না, এনে পেঁয়াজ এনে। হ্যাঁ, দাও, দে দাও। আবার দে দাও। হ্যাঁ বাই দে বাই দো, করো, বাই বাই দে দো, করো, বাই বাই করো। দে দো। টাটা করো, টাটা করো। ওখানে ওখানে। মা চচ্চড়ি বসিয়ে দিয়েছে, তো আমি ওটার ভিডিও শ্যুটটা করতে পারিনি। তো এটা পাঁচমিশালি একটা হচ্ছে বড়ি দিয়ে, মূলো দিয়ে, পালং শাক আছে নাকি, না পুঁই শাক আছে, পুঁই শাক, মূলো, বড়ি, কুমড়ো, আলু দিয়ে চচ্চড়ি। আর এই যে এবার এটা হয়ে গেছে, কমপ্লিট। এটা কমপ্লিট হয়ে গেছে। এবার উচ্ছে আর আলু ভাজা হবে। এই যে কড়াই, আর ভেতরে জাল চলছে। কি সুন্দর গ্রামের গ্রামের ফিলিংস আসছে। আজা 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 আজা। এরপর দেওয়া হচ্ছে তেলে। বাবু এরপর একটু হলুদ দিয়ে দেবে, এরপর একটু নুন দিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে দিল, এরপর সেদ্ধ হওয়ার জন্য। 2000 years later. ভাজা হয়ে গেছে। উচ্ছে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর আলুটা ছেড়ে দিচ্ছে। ও কাঠের ইয়েতে রান্না মাংস, আহা। চলো আলুটা ইয়ে হোক, এরপর আলুতে মশলা দেবে। কি দিচ্ছ এটা? হলুদ, এরপর নুন দিয়ে দিল। এরপর ভাজা হবে আলুটা, এবার লাল লাল করে ভেজে নিতে হচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। কি কি ফোড়ন দেওয়া হচ্ছে? লবঙ্গ, এলাচ, দারুচিনি দেওয়া হলো। এরপর পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। একটু নুন দিয়ে দেবো, এবার একটু হলুদ, এবার টমেটোটা দিয়ে দেওয়া হলো। কাশ্মীরি কালার। এরপর এটার কি দেওয়া হচ্ছে? আদা রসুন বাটা।
এটা দেওয়া হচ্ছে আদা রসুন বাটার পেস্ট। এরপর একটু জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো মিক্সচার দিয়ে দেব। এরপর আবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, আবার পরিমাণ মতন নুন দিয়ে দেব, পরিমাণ মতন। তারপর পরে আবার লাগবে পরিমাণ মতন জল দিয়ে দিল কষানোর জন্য মশলাটা। এরপর কি দিচ্ছ? এটা লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা। আচ্ছা, লঙ্কা ঝাল হওয়ার জন্য। আর এখানে কি রাখা আছে? মাংস নাকি? এখানে মাংস, চিকেন রাখা আছে। আর চলো এরপর চিকেনটা দিয়ে দেওয়া হোক। মশলা কষে গেছে। এবার মাংসটা কষানোর জন্য ছেড়ে দেওয়া হলো। আস্তে আস্তে তেল ছাড়ুক নাকি? তেল ছাড়বে তো? এবার তেল ছাড়বে। তারপর চলো, এই যে মা রান্না করছে আর আমি ক্যামেরা করছি। আর অবশ্যই কেমন হচ্ছে কমেন্টে বলবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর কি দেওয়া হচ্ছে? চিকেন মশলা দেওয়া হচ্ছে, চিকেন মশলা। মা বলে যে চিকেন কারি মশলা দেওয়া হচ্ছে, সানরাইজের চিকেন কারি মশলা। ও তেল ছাড়ার জন্য রেখে দেওয়া হলো। চলো, 2,000 years later. তেল তেল ছেড়ে গেছে। চিকেন লেগ পিসগুলো আমার কিন্তু। তেল ছেড়ে গেলে এরপর জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য মাংসটাকে 10 মিনিট রেখে দেব ঢাকা দিয়ে। 2,000 years later. মাংস হয়ে গেছে। এরপর এই ঝোলটা দিল। চলো, ওকে ওকে। এবার গরম মশলা দিয়ে দিচ্ছে। হাতে গরম লাগবে, দেখবে আবার। চলো, মাংস কমপ্লিট। ওকে, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট।